হ্যালো বন্ধুরা, নাস ড্রয়িং একাডেমির আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি আরও একটি নতুন ড্রয়িং ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তুমি পেন্সিল দিয়ে পোর্ট্রেট ছবি অঙ্কন করবে। তো বন্ধুরা, চলো তাহলে শুরু করি। এই ড্রয়িং এর জন্য একটি A4 সাইজ আর্ট পেপার, 2B পেন্সিল ড্রয়িং এর জন্য, 6B, 8B অথবা 4B পেন্সিল স্কেচের জন্য। প্রথমে বড় করে একটি বৃত্ত এঁকে নেব, বাম পাশে একটি দাগ কেটে নেব। বৃত্তের সাথে থেকে এভাবে একটি লাইন টেনে থুতনির লাইন বোঝাব, এভাবে দুটি লাইন দিয়ে নেব। নিচে ওপরে সমান জায়গা রাখব, এরপর লাইনের ওপর দিয়ে ভুরু এঁকে নেব। আর একটি লাইন টেনে চোখ আঁকব। গালের উঁচু অংশ বোঝাব। নাকের নিচে একটু ফাঁকা রেখে ঠোঁট আঁকব। এবার চুল আঁকবো, কপালের উপরে চুলের ভাঁজ বোঝাবো। সাথে কানও এঁকে নেব। কানে রিং পরে আছে দেখাবো। এবার শার্টের কলার রাখবো। শার্টের সাথে কোটও বোঝাবো। এভাবে ড্রয়িং শেষ করব। প্রথমে সুন্দর করে আমরা চুল স্কেচ করে নেব। স্কেচের মাধ্যমে চুলের ভাঁজগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলব। বন্ধুরা, আমরা চেষ্টা করেছি তোমাদের সহজভাবে ছবিটি আঁকিয়ে দেখানোর, যাতে তোমরা সহজে আমাদের পদ্ধতিগুলো অনুসরণ করে কিভাবে পেন্সিল দিয়ে পোর্ট্রেট ছবি অঙ্কন করতে হয় তা শিখে ফেলতে পারো। আশা করি ড্রয়িংটি তোমাদের ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এর পরে পুরো স্কেচ করে নেব। চোখের মণিগুলো গাঢ় করে এরপর ব্লেন্ডিং স্ট্যাম্প দিয়ে কেসের ভেতরের ছায়াগুলো বোঝাবো। ব্লেন্ডিং স্টেম বা আঙ্গুলের সাহায্যে ঘষে ঘষে নাক এবং ঠোঁট ফুটিয়ে তুলব। গাল এবং গলার নিচে ছায়াগুলো একইভাবে দেখাবো। এরপর কানের লাইনগুলো স্পষ্ট করে দেব। এভাবে খুব সহজে অল্প সময়ের ভিতরে আমরা সুন্দর করে ড্রয়িংটি শেষ করব। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আশা করি আমাদের ড্রয়িং দেখতে তোমাদের ভালো লাগছে। যদি ড্রয়িংটি তোমার ভালো লাগে তবে লাইক দিতে ভুলো না। আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারো। আর তোমরা কোন ধরনের ড্রয়িং দেখতে পছন্দ করো তা আমাদের কমেন্ট করে জানাতে পারো। আজ বিদায় নিচ্ছে, আগামীকাল নতুন ড্রয়িং নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি ড্রয়িং প্র্যাকটিস করো। তুমি একদিন ভালো করবে এই আশাই রইল। আল্লাহ হাফেজ।